हेलो व्यूवर्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आज के क्लास इलेवेनर जो वीडियो नहीं आज के जो करब से हे विलियम वर्ड्सवर्थेर लेखा कम्पोस्ट अपन वेस्टमिन्स्टर ब्रिज थेके प्रिभियस इयर जे फाइव मार्क्सर कोश्चनगुलो एसेछिलो सेगुलो तार साथे आरो किछु इम्पोर्टेंट फाइव मार्क्सर कोश्चन जेगुलो एबारे तोमादेर परीक्षार जोन्नो खुबी इम्पोर्टेंट सेगुलो करब। और एर आगे आमि कम्पोस्ट अपन वेस्टमिन्स्टर ब्रिजेर टेक्सट एमसीक्यू एसएक्यू सब करिए दिएछि, जारा देखोनि तादेर जोन्नो लिंकटा डिस्क्रिप्शन बक्से दिए देव, देखे नियो। और जारा चैनलटाके सबसक्राइब एखोनो करोनि तादेर रिक्वेस्ट करछि प्लिज चैनलटाके सबसक्राइब करे भिडियोगुलो देखो। आशा करी तोमादेर भिडियोगुलो हेल्प करछे, ताहले अवश्यई किन्तु तोमरा चैनलटाके सबसक्राइब करो और बंधुदेर मध्ये भिडियोगुलो शेयर करतेओ भुलो ना। चलो शुरू करी क्लासटा। देखो कम्पोस्ट अपन वेस्टमिन्स्टर ब्रिज थेके आज के पाँच नम्बर प्रश्नगुलो करब। प्रथमे 2014 साले जे प्रश्नटा पड़ेछिलो, डेस्क्राइब आफ्टर वर्ड्सवर्थ द सिटी अफ लंडन एज गिवन इन द पोएम अपन वेस्टमिन्स्टर ब्रिज। ताहले वर्ड्सवर्थ जेभावे अपन वेस्टमिन्स्टर ब्रिज कविताय় लंडन शहरेर वर्णना करेछेन सेटा तोमादेरके लिखते बोलेछे। देखो एटा किभावे लिखबे। वर्ड्सवर्थ वज ए पोएट अफ नेचार। वर्ड्सवर्थ छिलेन एकजन प्रकृति प्रेमिक एकजन कवि। इन द पोएम अपन वेस्टमिन्स्टर ब्रिज द पोएट इन्सपायर्ड बाय द ब्यूटी अफ द सिटी अफ लंडन हेज गिवेन ए भिविड पेन पिक्चर अफ द लंडन सिटीस्केप। ताहले ए कविताय कवि लंडन शहर जे सौंदर्य से देखे खूब मुग्ध हो लंडन शहर सौंदर्य एक डिटेल छवि दिए। According to the poet, the city of London looked bright and beautiful in the light of the rising sun. कविर मते लंडन शहर सूर्यर आलो पड़े खुबी उज्जवल और खूब सुंदर लागछे। It seemed as if the city had fallen clothed, fully clothed in the beauty of the morning. देखे जान मने होच्छे शहर सकाले एक पोशाक पड़े रही है। Ships, towers, domes, theatres and temples are were glittering in the smokeless air. ओई जे धोआहीन एक बतास चारपाशे से धोआहीन बतासे जहाज टावर स्तम्भ थिएटर सब किछु एकेबारे झकझक करछे उज्जवल लागछे। द रिवर टेम्स फ्लोड फ्रिली। नदी जो टेम्स नदी सेटाओ एकेबारे फ्रिलि बोये चलेछे मुक्तभावे स्वाधीनभावे बोये चलेछे। नेचार्स ट्रांकुइलिटी वाज इकुड इन द स्लीपिंग स्लीपिंग सिटी। जो घुमंत जो शहर से शहरेर मध्ये प्रकृतिर एकटा प्रशान्ति बिराज करछे। द पोएट फेल साच ए डीप काम दैट ही नेवर एक्सपिरियन्स बिफोर। कवि एतटाई एक शांतता और स्निग्धता अनुभव करलें जेटा तिनी आगे कखनो एरकम अनुभूति बा एरकम एक्सपिरियन्स तार होयनी। दास द पोएट डेस्क्राइब लंडन सिटी इन दिस पोएम। एइभावे कवि एइ कवितार मध्ये लंडन शहर के वर्णना करेछेन। बुझते पारले किभावे लिखते हबे, एटा 2014 साले पड़ेछिलो तो इम्पर्टेंट आछे प्रश्नटा, अवश्यई तोमरा एकटु लिखे निओ किंबा पारले स्क्रीनशटो करे निते पारो। चले आसब परेर प्रश्ने। एटा 2015 सालेर प्रश्नटा पड़ेछिलो, ए साइट सो टाचिंग इन इट्स मैजेस्टी, ह्वाट इज द साइट रेफार टू हियर, हाउ डज द पोएट डिस्क्राइब द साइट। ताहले एखाने कोन दृश्यर कथा बला होयेछे एबं कवि किभावे सेई दृश्यके वर्णना करेछेन। कोन दृश्यर कथा बला होयेछे देखो, द साइट रेफार टू हियर द भिउ अफ द सिटी अफ लंडन फ्रम वेस्टमिन्स्टर ब्रिज एज सीन बाई द पोएट विलियम वर्ड्सवर्थ आर्लि ओन मर्निंग। ताहले एकदिन सकालबेला कवि वर्ड्सवर्थ जे लंडन शहरटा देखछिलेन सेई लंडन शहरের दृश्यर कथाई एखाने बला होयेछे। এই পার্টেরই সেকেন্ড যে প্রশ্নটা ছিল যে কিভাবে কবি দৃশ্যটার বর্ণনা করেছেন, দেখো কিভাবে হবে। দ্য পোয়েট হ্যাজ গিভেন এ প্যানোরামিক ডেসক্রিপশন অফ দ্য সিটি অফ লন্ডন। কবি লন্ডন শহরের খুব সুন্দর একটা বর্ণনা দিয়েছেন। দ্য সাইট ক্যান বি কম্পেয়ার টু এনি বিউটিফুল থিং অন দ্য আর্থ। এই দৃশ্যটা পৃথিবীর যে কোনো সুন্দর জিনিসের সাথে তুলনা করা যেতে পারে। ইট উইল টাচ অল হার্টস অ্যান্ড অ্যাপিল টু দ্য সেন্সিটিভ সোল। এটা প্রত্যেকটা মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে আর যে কোনো মর্মস্পর্শী হৃদয়কেও ছুঁয়ে যাবে। দ্য সিটি লুকস স্প্লেন্ডিড ইন দ্য মেল্টেড লাইট অফ দ্য গোল্ডেন সান। সোনালি সূর্যের আলো পড়ে সিটিটা আরও বেশি শহরটা আরও বেশি যেন উজ্জ্বল হয়ে উঠেছে, আরও সুন্দর হয়ে উঠেছে। ইন ইটস গোল্ডেন লাইট এভরিথিং লুকস মার্ভেলাস টু দ্য পোয়েট আন্ডার দ্য স্মোকলেস এয়ার। কবির কাছে মনে হচ্ছে যে এই যে সূর্যের যে সোনালি আলো সেই আলোতে যেন শহরের যে আরও যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলো ধোঁয়াহীন বাতাসের মধ্যে আরও বেশি সুন্দর লাগছে। দ্য রিভার টেমস ইজ ফ্লোয়িং ইন ইটস ওন কোর্স অ্যান্ড ইভেন দ্য হাউসেস অফ দ্য সিটি সিমস টু বি লাইং অ্যাসলিপ। নদী টেমস নদীও তার নিজের বেগে বয়ে চলেছে আপন মনে, এবং নদী ঘরগুলো এই শহরে যে বিভিন্ন যে ঘরগুলো রয়েছে সেগুলো দেখে মনে হচ্ছে যেন সমস্ত বাড়িগুলো ঘুমিয়ে রয়েছে। ইনফ্যাক্ট দ্য সিটি উইথ ইটস ম্যাজেস্টিক বিউটি অ্যান্ড কামনেস গিভেন দ্য পয়েন্ট ইনফাইনাইট জয় অ্যান্ড ডিপ কাম। কী হয়েছে না, এই শহরটার যে ম্যাজেস্টিক একটা বিউটি খুব সুন্দর যে একটা সৌন্দর্য এবং স্নিগ্ধতা কবিকে আরও বেশি যেন একটা গভীর প্রশান্তি এবং আনন্দ দিয়েছে।
বুঝতে পারলে তারা কীভাবে সাইটটাকে বা দৃশ্যটাকে বর্ণনা করেছেন। পরের প্রশ্ন দেখো, 2016 সালে যেটা পড়েছিল, নেভার স আই নেভার ফেল্ড এ কাম সো ডিপ, হোয়াট প্রম্পটস দ্য পোয়েট টু সে সো। তাহলে আমি এরকম কখনো আগে অনুভবও করিনি, দেখিও নি, এত শান্ত এবং এত গভীর একটা সৌন্দর্য। তাহলে এই কথাটা কবিকে বলতে কেন, মানে কবি কেন এই কথাটা বলতে বাধ্য হলেন, এটার উত্তর হয়ে যাবে। দেখো, হোয়াটস হোয়াট বিকেম অ্যামিউজড টু সি দ্য বিউটি অফ দ্য লন্ডন সিটি ইন দ্য আর্লি মর্নিং স্ট্যান্ডিং আপ অন দ্য ওয়েস্টমিনস্টার ব্রিজ। ওয়েস্টমিনস্টার ব্রিজে দাঁড়িয়ে সকালবেলাকার যে লন্ডন শহরের সৌন্দর্য সেটা দেখে কবি একেবারে মুগ্ধ হয়ে গেছিলেন। হোয়াটস হোয়াট দ্য সিটি লুক স্প্লেন্ডিড ইন দ্য মেল্টেড লাইট অফ দ্য গোল্ডেন সান। সূর্যের যে সোনালি আলোয় এই আলোটা পড়ার ফলে মানে গোটা নগরী যেন একেবারে আরও বেশি সুন্দর লাগে, যেন গলে গেছে বলতে পারো। ইন দ্য ব্রাইট সান লাইট দ্য টাওয়ার্স ডোমস থিয়েটার্স অ্যান্ড টেম্পলস অফ দ্য সিটি ওয়ার গ্লিটারিং অ্যাজ দ্য স্মোক হ্যাড নট ইয়েট বি গ্রিমড ডাইয়ার। যেহেতু তখনও পর্যন্ত স্মোক বা ধোঁয়া শহরটাকে গ্রাস করেনি, তাই ধোঁয়াহীন একটা বাতাসের মধ্যে টাওয়ার, স্তম্ভ, থিয়েটার, মন্দির এগুলো সবই যেন খুব উজ্জ্বল হয়েছে, খুব ঝকঝক করছে। বাট হোয়াট স্ট্রাক দ্য পোয়েট মোস্ট ওয়াজ দ্য কামনেস। কিন্তু আরও বেশি বেশি করে কবিকে যেটা আকর্ষণ করছে সেটা হচ্ছে কামনেস বা স্নিগ্ধতা, শান্ততা। দ্য পোয়েট হ্যাড সিন সানরাইজ ইন মেনি ন্যাচারাল সারাউন্ডিংস লাইক হিলস ভ্যালিস এক্সেট্রা। কবি এর আগেও পাহাড় পর্বত উপত্যকাতে সূর্যের আলো বা সূর্যের ওঠা সূর্যোদয় দেখেছেন। বাট সাচ কামনেস ওয়াজ কোয়াইট আনপ্রেসিডেন্টেড ইন লন্ডন সিটি। কিন্তু এইরকম একটা স্নিগ্ধতা একেবারেই এই লন্ডন শহরে অপ্রত্যাশিত। This realization prompted the poet to say that he had not seen or felt such a profound natural calmness. আর এই এই যে একটা অনুভূতি, এই অনুভূতিটাই কিন্তু কবিকে বলতে বাধ্য করেছেন যে তিনি এইরকম এত প্রফাউন্ড ন্যাচারাল কামনেস, এত সুন্দর একটা স্নিগ্ধ বা শান্ত পরিবেশ বা এইরকম সূর্যোদয় আগে কখনো দেখেননি। বুঝতে পারলে তোমরা কীভাবে উত্তরটা লিখতে হবে? এরপর চলে আসবো পরবর্তী প্রশ্নে, যেটা 2017 সালে পড়েছিল। আর্থ হ্যাজ নট এনিথিং টু সে সো মোর ফেয়ার। পৃথিবীতে এর চেয়ে বেশি সুন্দর আর কিছুই নেই। হোয়াট প্রম দ্য পোয়েট টু সে সো। কবিকে কথাটা বলতে কেন, মানে কবি কথাটা বলতে কেন বাধ্য হয়েছিলেন? দেখো, দ্য পোয়েট হ্যাজ বিন ক্রসিং দ্য ওয়েস্টমিনস্টার ব্রিজ আর্লি ইন দ্য মর্নিং। কবি সকালবেলায় ওয়েস্টমিনস্টার ব্রিজ পেরিয়ে যাচ্ছিলেন। দ্য সাইট অফ দ্য সিটি অফ লন্ডন ইন দ্য আর্লি মর্নিং ইজ ভেরি বিউটিফুল। সকালবেলাকার লন্ডন শহরের সৌন্দর্যটা খুবই ভালো লাগছিল। ইট সিমড অ্যাজ ইফ দ্য সিটি হ্যাড ফুল্লি ক্লোথড ইন দ্য বিউটি অফ দ্য মর্নিং। দেখে মনে হচ্ছিল সকালের সৌন্দর্য যেন একটা পোশাক, সেই পোশাকটা লন্ডন শহর যেন পরে রয়েছে। শিপস, টাওয়ার্স, ডোমস, থিয়েটার্স অ্যান্ড টেম্পলস ওয়ার গ্লিটারিং ব্রাইটলি ইন দ্য স্মোকলেস এয়ার। ধোঁয়াহীন বাতাসে জাহাজ, টাওয়ার, স্তম্ভ, থিয়েটার, মন্দির সবই যেন একেবারে উজ্জ্বল হয়ে ঝকঝকে হয়ে উঠেছে। দ্য রিভার টেমস ওয়াজ ফ্লোয়িং ইন ইটস ওন সুইট উইল। নদী টেমস নদীও তার নিজের আপন বেগে বয়ে চলেছে। দ্য কনজেস্টেড সিটি অ্যাপিয়ার লাইক এ ট্রাঙ্কুইল ফিয়ারি ল্যান্ড ফেয়ার এভরিথিং হ্যাড বিন লাইং ইন এ ম্যাজিক স্পেল অফ স্লিপ। এই যে কনজেস্টেড একটা সিটি, মানে খুব ঘিঞ্জি শহর যে লন্ডন, সেই লন্ডন শহরও কিন্তু সকালবেলায় যেন মনে হচ্ছে একটা ফেয়ারি ল্যান্ডে পরিণত হয়েছে, একটা যেন পরীর দেশে পরিণত হয়েছে, যেখানে চারিদিকে প্রশান্তি বিরাজ করছে। দ্য আনএক্সপেক্টেড ট্রান্সফরমেশন অফ দ্য সিটি উইথ দ্য ম্যাজিক টাচ অফ নেচার। এই যে একটা ম্যাজিক্যাল টাচ বা টাচ পাওয়ার ফলে যে সিটিটা বা শহরটা যে অপ্রত্যাশিত একটা রূপান্তর ঘটেছে, সেটাই কবিকে বাধ্য করেছে টু সাচ দ্যাট হি থট সো নো সিন ইন দ্য ওয়ার্ল্ড ইজ অ্যাজ বিউটিফুল অ্যাজ ইট। এটাই কবিকে বাধ্য করেছে বলতে যে তিনি এই পৃথিবীতে বা এই পৃথিবীর আর কিছু এর থেকে ভালো আর কিছু নেই দেখানোর মতো। তাহলে এত সুন্দর শহরের যে লন্ডন শহরটার এত সৌন্দর্য, এত সুন্দর দেখতে লাগছে, সেটাই কবিকে কিন্তু এই কথাটা বলতে বাধ্য করেছে। ক্লিয়ার এতটা? এরপর চলে আসবো পরের প্রশ্নে, যেটা 2018 সালে পড়েছিল। হাউ ডাজ দ্য পোয়েট লুক আপন দ্য সান ইন আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, হোয়াট ইজ সো ডিপ অ্যান্ড হোয়াই। তাহলে সূর্যকে আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতায় কবি সূর্যকে কীভাবে দেখেছেন বা দেখিয়েছেন, আর হচ্ছে হোয়াট ইজ সো ডিপ কোনটা খুবই গভীর ছিল এবং অ্যান্ড হোয়াই কেন, কীভাবে দেখেছেন দেখো সূর্যকে। দ্য পোয়েট অবজার্ভ দ্য সিটি অফ লন্ডন ফ্রম দ্য ওয়েস্টমিনস্টার ব্রিজ আর্লি ইন দ্য মর্নিং। কবি সকালবেলায় ওয়েস্টমিনস্টার ব্রিজ থেকে লন্ডন শহরটাকে দেখছিলেন। অ্যাকর্ডিং টু দ্য পোয়েট দ্য সিটি লুক স্প্লেন্ডিড ইন দ্য মেল্টেড লাইট অফ দ্য গোল্ডেন সান।
কবির মতে শহরটা সূর্যের আর সোনালী আলো পড়ে একেবারে আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। দ্য সান হ্যাড নেভার শোন মোর বিউটিফুলি ইভেন অন ভ্যালি রক অ্যান্ড হিলস। কবির মতে সূর্য এত সুন্দর কিরণ কখনো হয়তো উপত্যকা বা পাহাড় পর্বতেও দেয়নি। অ্যান্ড দ্য পোয়েট নেভার ফেল সাচ বিউটিফুল সানরাইজ। আর কবি কখনো এরকম সূর্যোদয় দেখেনি। তাহলে এভাবে তিনি সূর্যকে বর্ণনা করলেন। এরপরে এই প্রশ্নের সেকেন্ড পার্টে ছিল হোয়াট ইজ সো ডিপ অ্যান্ড হোয়াই, কোনটা খুবই গভীর এবং কেন। দেখো কোনটা গভীর, দেখো দ্য কামনেস দ্যাট ফিল দ্য সিটি অফ লন্ডন ইন দ্য মর্নিং ওয়াজ সো ডিপ। তাহলে যে শান্ততা বা স্নিগ্ধতা সকালবেলাকার লন্ডন শহরের মধ্যে জড়িয়েছিল বা সকালবেলা লন্ডন শহরে বিরাজ করছিল সেটাকেই কবি ডিপ বলেছেন। এবার কেন ডিপ বলেছেন, হোয়াই, এটার উত্তর হয়ে যাবে দ্য কামনেস ওয়াজ ভেরি ডিপ বিকজ দ্য হোল সিটি ওয়াজ অ্যাট ইজ ওয়াজ অ্যাট রেস্ট। তাহলে এই স্নিগ্ধ শান্ত বা স্নিগ্ধ পরিবেশটা এত বেশি গভীর কারণ হচ্ছে গোটা শহরটা তখন যেন বিশ্রামরত অবস্থায় ছিল। পিপল ওয়ার স্টিল ইন বেড, মানুষজন তখনও ঘুমিয়েছিল। দ্য ইউজুয়াল অ্যাক্টিভিটিস অফ দ্য সিটি হ্যাড নট বিগান টিল দেন, তখনও পর্যন্ত প্রতিদিনকার শহরের যে নিত্য প্রয়োজনীয় কাজ সেটা শুরু হয়নি। দেয়ার ওয়াজ নো নয়েজ, এর ফলে কোনো আওয়াজও ছিল না। অ্যান্ড ইন দ্য স্মোকলেস এয়ার অল দ্য ল্যান্ডমার্কস অফ দ্য সিটি লুক ব্রাইট অ্যান্ড গ্লিটারিং হুইচ ওয়াজ আনএক্সপেক্টেড ইন এ বিগ অ্যান্ড কনজেস্টেড সিটি লাইক লন্ডন। আর এই সমস্ত এই স্মোকলেস এয়ার বা ধোঁয়াহীন শহরের মধ্যে সমস্ত যে ল্যান্ডমার্কগুলো ছিল সেগুলো সবই, যেমন যে আগেই বলেছি সিটি সরি টাওয়ার্স, তারপরে হচ্ছে তোমার টোমস, আর হচ্ছে ব্রিজ বা তোমার টেম্পল থিয়েটার, এগুলো সব হচ্ছে সেই ল্যান্ডমার্ক, সেগুলো আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে এবং ঝকঝকে হয়ে উঠেছে, যেটা খুবই আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত। কারণ এই লন্ডন শহরের মতো এত ঘিঞ্জি বা এত বড় শহরে এত উজ্জ্বল পরিবেশ কিন্তু দেখা যায় না। সেই জন্যই বলা হচ্ছে সেই জন্য এটা ডিপ খুব গভীর যে প্রশান্তিটা, এই জন্য কবি বলেছেন এটা ডিপ। ক্লিয়ার? এবার চলে আসি পরের প্রশ্নে। 2017 সালে যেটা পড়েছিল, এ সাইট সো টাচিং ইন ইটস ম্যাজেস্টি। তোরা নিশ্চয়ই দেখলে যে এই লাইনটা কিন্তু আগেও পড়েছিল, আমি আগেও বলেছিলাম 2014 পড়েছিল, কিন্তু এই প্রশ্নটা একটু অন্যরকমভাবে পড়েছে। এই লাইনটা তুলে দিয়েছে কিন্তু প্রশ্নটা একটু অন্যরকম। দেখো কী দিয়েছে, হোয়াট ইজ দ্য সাইট রেফার টু হিয়ার, এখানে কোন সাইটের কথা কোন দৃশ্যের কথা বলা হয়েছে। হোয়াট ডাজ দ্য পোয়েট ফিল অ্যাবাউট দ্য সাইট, কবি দৃশ্য সম্পর্কে কী অনুভব করেছেন। হু উড বি ডাল অফ সোল অ্যান্ড হোয়াই, কে মনের দিক থেকে একেবারে নান্দনিকতা বোধহীন হবে এবং কেন। তাহলে এখানে এই এই প্রথম দুটো পার্টের প্রশ্ন যেটা দিয়েছে সেটা এক এক করে দিয়েছে, লাস্টেরটা তিন নাম্বার দিয়েছে। আগে যেটা বলেছিলাম সেটা এই দুটোই বড়ো করে লিখতে দিয়েছিল, সেই জন্য আমি প্রশ্নটা আর একবার লিখেছি। আর থার্ড পার্টের অ্যান্সারটা তো লিখতে হতো, সেই জন্য আমি আবার দ্বিতীয়বার লিখেছি। দেখো তাহলে কোন দৃশ্যের কথা বলা হয়েছে, দ্য সাইট রিফার্স টু হিয়ার দ্য ভিউ অফ দ্য সিটি অফ লন্ডন ফ্রম ওয়েস্টমিনস্টার ব্রিজ অ্যাজ সিন বাই দ্য পোয়েট ওয়ার্ডসওয়ার্থ ইন দ্য আর্লি মর্নিং। তাহলে সকালবেলায় কবি ওয়ার্ডসওয়ার্থ যেটা দেখেছেন যে ওয়েস্টমিনস্টার ব্রিজ থেকে লন্ডন শহরের সৌন্দর্য, সেই দৃশ্যের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে হু উড বি, তারপরে পার্টে ছিল যে হোয়াট ডাজ দ্য পোয়েট ফিল অ্যাবাউট দ্য সাইট, কবির দৃশ্য সম্পর্কে কী অনুভব করেছেন। দেখো দ্য পোয়েট ফেল দ্যাট দ্য সাইট ইজ হাইলি ইম্প্রেসিভ ইন ইটস স্প্লেন্ডার, নাথিং ইন দ্য ওয়ার্ল্ড ওয়াজ অ্যাজ বিউটিফুল অ্যাজ ইট। কবি অনুভব করেছেন যে এই যে দৃশ্যটা খুবই ইমপ্রেসিভ এবং এত সুন্দর, পৃথিবীতে এর থেকে বিউটিফুল বা এর থেকে সুন্দর আর কিছুই নেই দৃশ্য দেখানোর মতো। তাহলে কবির অনুভূতি এটাই ছিল। তারপরে বলা হয়েছে হু উড বি ডাল অফ সোল অ্যান্ড হোয়াই, কে মনের দিক থেকে নান্দনিকতা বোধহীন এবং কেন। দেখো এটার উত্তর হয়ে যাবে, অ্যাকর্ডিং টু দ্য পোয়েট, কবির মতে এ পার্সন হু পাসেস উইদাউট বিইং ইমপ্রেসড বাই দ্য সিনিক বিউটি অফ দ্য সিটি ল্যাক্স দ্য অ্যাস্থেটিক সেন্স অফ অ্যাপ্রিসিয়েশন দ্য বিউটি অফ দ্য নেচার। তাহলে কবির মতে যে এই লন্ডন শহরের সৌন্দর্যকে উপেক্ষা করে পাশ কাটিয়ে চলে যাবে সে একেবারেই নান্দনিকতা বোধহীন। তার মধ্যে সৌন্দর্যকে অ্যাপ্রিসিয়েট করা বা সৌন্দর্যকে ভালো বলার মতো কোনো সেন্সই নেই, কোনো অনুভূতিই নেই। সাচ এ পার্সন মাস্ট বি ভেরি ডাল, এরকম মানুষ খুবই নান্দনিকতা বোধহীন। অনলি এ ডাল ফেলো উড রিমেন ইমোশনালি আনমুভ বাই দ্য গ্র্যান্ডার অফ দ্য স্পেকটাকল ভিশন ফ্রম দ্য ভিজিবল ফ্রম দ্য ব্রিজ। তাহলে বলছে একমাত্র এরকম ব্যক্তি, এরকম ডাল ব্যক্তি একেবারে ইমোশনালি যে আনমুভ, যে এক এই সৌন্দর্য দেখে যার কিছুই মনে হচ্ছে না, সেই কিন্তু এই লন্ডন শহরের এত সৌন্দর্যটাকে উপেক্ষা করে বেরিয়ে যেতে পারে। বুঝতে পেরেছো?
এরপর দেখো 2020 সালে যে প্রশ্নটা পড়েছিল, ডাল উড বি হি অফ সোল, হু সেজ দিস অ্যান্ড ওয়্যার, হু প্রম্পটস দ্য পোয়েট টু সে সো, আর হোয়াট ডাজ দ্য পোয়েট ওয়ান্ট টু কনভে হিয়ার। তাহলে এখানে বলা হচ্ছে যে আগের লাইনে যেটা ছিল, কে মনের দিক থেকে একেবারেই নান্দনিকতা বোধহীন হবে, কে কথাটা বলেছে এবং কখন বলা হয়েছে, কোথায় বলা হয়েছে, কেন কবি কথাটা বলেছেন, কাকে বাধ্য করেছেন কবিকে কথাটা বলতে, আর হচ্ছে হোয়াট ডাজ দ্য পোয়েট ওয়ান্ট টু কনভে, এখানে কবি কী মিন করতে চেয়েছেন। তাহলে প্রথমে হচ্ছে হু সেজ দিস অ্যান্ড ওয়্যার, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সেড দিস কোটেড লাইন ইন হিস পোয়েম কম্পোস্ট আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ। কম্পোস্ট আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতায় কবি ওয়ার্ডসওয়ার্থ এই কথাটা বলেছেন। তারপর হচ্ছে হু প্রম্পটস দ্য পোয়েট টু সে সো, কে কথাটা বলতে বাধ্য করেছেন কবিকে। দেখো দ্য বিউটিফুল সাইট অফ দ্য সিটি অফ লন্ডন ইন দ্য আর্লি মর্নিং প্রম্পটেড দ্য পোয়েট টু সে সো, সকালবেলাকার লন্ডন শহরের যে সৌন্দর্য সেই সৌন্দর্যই কবিকে বাধ্য করেছে এই কথাটা বলতে। পরের পার্টি ছিল হোয়াট ডাজ দ্য পোয়েট ওয়ান্ট টু কনভে হিয়ার, কবি এখানে কী বোঝাতে চেয়েছেন। এই পার্টের উত্তরটা যে আগের যে প্রশ্নটা বললাম সেই আগের প্রশ্নের থার্ড পার্টের অ্যান্সার যা এটাও তাই হবে। তাও আমি একবার বলে দিই, দেখো অ্যাকর্ডিং টু দ্য পোয়েট, কবির মতে এ পার্সন হু পাসেস বাই উইদাউট বিইং ইমপ্রেসড বাই দ্য সিনিক বিউটি অফ দ্য সিটি ল্যাক্স দ্য অ্যাস্থেটিক সেন্স অফ অ্যাপ্রিসিয়েট দ্য বিউটি অফ নেচার। যে মানুষের মধ্যে নান্দনিকতা বোধহীন, যে মানুষের মধ্যে কোনো ভালো জিনিসকে অ্যাপ্রিসিয়েট করার ক্ষমতা নেই, সেই কিন্তু এই লন্ডন শহরের সৌন্দর্য যাতে অভিভূত না হয়ে পাশ কাটিয়ে বেরিয়ে যাবে। সাচ এ পার্সন মাস্ট বি ভেরি ডাল, এরকম মানুষ খুবই ডাল বা বিবর্ণ। অনলি এ ডাল ফেলো উড রিমেন ইমোশনালি আনমুভড বাই দ্য গ্র্যান্ডার অফ দ্য স্পেকটাকল ভিজিবল ফ্রম দ্য ব্রিজ, এই ব্রিজ থেকে যে এত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে সেই দৃশ্য একমাত্র এরকম ধরনের মানুষই দেখে আনমুভড বা এরকম ধরনের মানুষকেই অভিভূত করতে পারবে না। তাহলে এটা হয়ে গেল, এটা আগেও আমি বললাম আগের পাঠেও এটা ছিল, কিন্তু এই প্রথম দুটো প্রশ্ন আলাদা ছিল বলে আমি প্রশ্নটা আরেকবার লিখে তোমাদের কাছে পুরো উত্তরটা দেখিয়ে দিলাম। এতক্ষণ আমরা প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলো আলোচনা করলাম, এরপর দেখো এই প্রশ্নটা আর একটা এক্সট্রা প্রশ্ন আমি নিয়ে এসেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, এবারে পড়তেই পারে। ডিয়ার গড, দ্য ভেরি হাউসেস সিম অ্যাসলিপ অ্যান্ড অল দ্যাট মাইটি হার্ট, হোয়াই ডাজ দ্য পোয়েট ইনভোক গড ইন দিস লাইন, কেন কবি এখানে গডকে ইনভোক করেছেন এই লাইনে। হোয়াট ডাজ দ্য মাইটি হার্ট রেফার টু, মাইটি হার্ট বলতে কী বোঝানো হয়েছে, হোয়াট মেক্স দ্য মাইটি হার্ট লাই অ্যাসলিপ, কেন মাইটি হার্ট ঘুমিয়ে রয়েছে। দেখো দ্য পোয়েট ওয়াজ ওভারহুইমড বাই দ্য বিউটি অফ দ্য লন্ডন সিটি ইন দ্য মর্নিং, সকালবেলাকার সৌন্দর্য লন্ডন শহরের সৌন্দর্য দেখে কবি একেবারে অভিভূত হয়ে গেছেন। টু এক্সপ্রেস হিজ জয় ওয়ান্ডার অ্যান্ড থ্যাঙ্কফুলনেস হি ইনভোকড গড ইন হিস কোটেড লাইন ইন দিস কোটেড লাইন। তাহলে কবি এই যে তার সুন্দর, তার যে এত আনন্দ হলো এবং যে এত বিস্মিত তিনি হলেন সেই জন্য তিনি এবং ভগবানকে ধন্যবাদ দেওয়ার জন্যই তিনি এই লাইনে ভগবানের কথা বলেছেন। এরপরে হচ্ছে কী ছিল পরের প্রশ্ন, যে হোয়াট ওয়াজ মাইটি হার্ট রেফার টু, মাইটি হার্ট বলতে কী বোঝানো হয়েছে। দেখো দ্য সিটি অফ লন্ডন ইজ রেফার টু অ্যাজ মাইটি হার্ট, লন্ডন শহরকেই মাইটি হার্ট বলা হয়েছে। তারপরে হচ্ছে হোয়াট মেক্স দ্য মাইটি হার্ট লাই অ্যাসলিপ, মাইটি হার্ট ঘুমিয়ে রয়েছে কেন। দেখো দ্য সিটি অফ লন্ডন ইজ ইউজুয়ালি ভেরি বিজি অ্যান্ড নয়েজি, লন্ডন শহর খুব ব্যস্ত একটা শহর এবং খুব কোলাহলপূর্ণ শহর, বাট ইন দ্য আর্লি মর্নিং, কিন্তু ভোরবেলা দ্য হিউম্যান অ্যাক্টিভিটিস হ্যাজ নট স্টার্টেড, মানুষের সকালবেলার কাজকর্ম তখনও শুরু হয়নি। And in the pure smokeless air and the early sunlight the city appears calm and asleep, আর এই যে ধোঁয়াহীন একটা বাতাস এবং সুন্দর সে সূর্য রশ্মি পড়েছে শহরের ওপর, সেটাই এই শহরকে শান্ত স্নিগ্ধ করে রয়েছে এবং ঘুমন্ত অবস্থায় রেখেছে। বুঝতে পারলে তোমরা? তাহলে আমরা আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ থেকে খুব গুরুত্বপূর্ণ 8টা 5 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা এই 8টা প্রশ্ন ভালো করে করো, খুবই ইম্পর্ট্যান্ট এগুলো, কিন্তু ঘুরিয়ে ফিরে দেখছো একই রকম প্রায় প্রশ্নগুলো আসছে। আশা করি এগুলো পড়লেই তোমরা পুরোটা কভার করতে পারবে, অবশ্যই কিন্তু ভালো করে পড়বে। আর তোমরা চাইলে স্ক্রিনশটও নিতে পারো কিংবা তোমরা খাতায় লিখে নিলে আমার মনে হয় বেস্ট হবে, তাহলে একবার প্র্যাকটিসও হয়ে যাবে। এরপরে আমি বাকি চ্যাপ্টারগুলো এভাবেই কন্টিনিউ করব, তোমরা অবশ্যই ফলো করতে থাকো, আর ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।